আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফার্স্ট অফ অল যে ভিডিওটি আমার দেখলেন সেটা আমি কীভাবে মেক করেছি তা এখন আপনাদেরকে আমি দেখাবো। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমরা চলে যাব আমাদের সেই প্রিয় অ্যাপ কাইনমাস্টারে। কাইনমাস্টার ওপেন করলাম। এবার প্লাস আইকনে ক্লিক দিয়ে 16:9:9 ক্লিক দিয়ে মিডিয়া অপশনে গিয়ে আমাদের একটা ছবি চুজ করে নিতে হবে। এই ছবিটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। অ্যালন পিকচার লিখে সার্চ দিলেই অনেকগুলো পিকচার চলে আসবে। এর ভিতর থেকে আপনারা একটা চুজ করে নেবেন। এই ছবিটা একটু বড় করে দিলাম। বড় করার পর এখন আমাদের কিছু গ্রিন ভিডিও আনতে হবে। গাছের কিছু গ্রিন ভিডিও আনবো। আমরা গাছের কিছু ভিডিও আনি। এই একটা ভিডিও আনলাম। টেনে ফুল স্ক্রিন করে দিলাম। দেওয়ার পর ক্রোমা কি অপশনে গিয়ে গ্রিনটা রিমুভ করে দিলাম। সুন্দর করে জায়গা মতো। এরপর আর একটা গ্রিন স্ক্রিন এনে এটাও সুন্দর করে জায়গা মতো বসাই দেব। ফুল স্ক্রিন করে নিলাম। ক্রোমা কি অপশনে গিয়ে আবার এনাবল করে দিলাম। এটা ছোট বড় করে নেওয়া যায়। এইবার দেখতে পাচ্ছেন আমাদের অপশনটা অনেক সুন্দর হয়ে গেছে। তো এখানে আরেকটা গ্রিন স্ক্রিন আনতে পারি। ফুল পড়বে। এটা ফুল স্ক্রিন করে দিলাম। ব্যাপক ক্রোমাকি অপশনে গিয়ে এনাবল করে দিলাম। এবার এখানকার লুকটা দেখবেন, অনেক সুন্দর একটা লুক চলে এসেছে। তো আপনারা মূলত এইভাবে করেই রোমান্টিক দৃশ্য তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি দেখলেন, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।